اللهم اصلح عبادك وبهائمك وانصر رحمتك وحي بلدك الميت لسعيها راضيه في جنة عالية لا تسمع فيها لغوية সারা বিশ্বব্যাপী খরা এবং অনাবৃষ্টিতে ছেয়ে গেছে। গতকালকের পত্রিকা অনুযায়ী ইরাকে 46+, নাইজেরিয়া 46+, মালয়েশিয়া 42+, সিঙ্গাপুরে 40+। 40+ মানেই হচ্ছে প্রচণ্ড খরা, অর্থাৎ সব কিছুর মূলে হচ্ছে আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি যদি না থাকে শত আইনেও কিছুই করতে পারবেন না। র‍্যাব দিয়ে, পুলিশ দিয়ে, মিলিটারি দিয়ে কোশ্চেন করে দেশ শাসন হয় না যদি মানুষের মধ্যে ইমানদারি না থাকে, আল্লাহ ভীতি না থাকে। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سبح اسم ربك الأعلى سبحانه العظيم الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى الله أكبر سمع الله لمن حمده الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لغوية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى كفر فيعذبه الله العذاب الأكبر إن إلينا إيابهم ثم إن علينا حسابهم اللهم صل وسلم الله أكبر سمع الله لمن حمده حمدا كثيرا الله أكبر الله أكبر الله أكبر الله أكبر السلام عليكم ورحمة الله
السلام عليكم ورحمة الله. استغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في الكلام المجيد: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. الله أكبر. يا أيها الناس هي مانب جاتي اعبدوا ربكم تمرا تمہارے پرتیپالک داشت کرو. الذي خلقكم جنی تمہارے کے سرشتی کرے এবং তোমাদের পূর্ববর্তী বাপদাদাদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো. আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি তোমাদের জন্য এই পৃথিবীকে বিছানা স্বরূপ করেছেন. আসসামা বিনা, এবং আকাশকে করেছেন তোমাদের জন্য বিনা, অর্থাৎ অন্য আয়াতে সাক্ষান মাহফুজা, সুরক্ষিত সাদ স্বরূপ. আনজালা মিনাস সামাঈ মাআ, এবং আসমান থেকে তোমাদের জন্য বারি বর্ষণ করে. আখরাজা বিহি মিনাস সামারাত, অথবা সে বৃষ্টির মাধ্যমে তোমাদের এই মাটি থেকে বিভিন্ন ফল ফলাদি উৎপন্ন করে. লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহকে ভয় করো. সারা বিশ্বব্যাপী খরা এবং অনাবৃষ্টিতে ছেয়ে গেছে. গতকালকের পত্রিকা অনুযায়ী ইরাকে 46+, নাইজেরিয়া 46+, মালয়েশিয়া 42+, সিঙ্গাপুরে 40+, 40+ মানেই হচ্ছে প্রচণ্ড খরা, শুধু বাংলাদেশে না সারা বিশ্বে শুরু হয়েছে. এর কারণ কি? সমস্ত বিশ্বের উপরে আল্লাহর গজব নাজিল হচ্ছে. قال رسول الله صلى الله عليه وسلم خمس بخمس, পাঁচটি কাজের বিনিময়ে পাঁচটি ফল হবে. যখন মানুষ পরস্পরের চুক্তি ভঙ্গ করবে, তখন অন্য জাতি তাদের উপরে জয়লাভ করবে. যখন মানুষ 2 নম্বর আল্লাহর বিধান অনুযায়ী দেশ বা সমাজ পরিচালিত করবে, তখন সেখানে দারিদ্র ছেয়ে যাবে. 3, যখন মানুষ অশ্লীলতার কুকর্ম, এক কথা ইঙ্গিতে বুঝে নেন, শুরু হয়ে যাবে ব্যাপক হারে, তখন সেখানে ব্যাপক হারে মহামারী শুরু হবে. খামসুন বি খামসুন, একটা করলে একটা হবে, মিষ্টি খেলে মজা লাগবে, তিতা খেলে তিতা লাগবে, ঠিক এরকমই কথা. যখন মানুষ ব্যবসা করার সময় মাপে বা ওজনে কম দিবে, তখন যে ফসল দেখছেন না, সেটা হবে, ফসল হবে না. আগে যে ফসল ভালো হতো আপনারা জানেন, তারা বয়স্ক মানুষ, এখন আর হয় না, এত সার দিয়েও আগাতে চায় না.
আর যখন মানুষ যাকাত বন্ধ করবে তখন আল্লাহ আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিবে। আল্লাহ রাসূল বলছেন যদি পৃথিবীতে নির্বাক প্রাণী না থাকতো, অর্থাৎ যারা কথা বলতে পারে না, কারা? গরু ছাগল পশু পাখি, এরা যদি না থাকতো তো বৃষ্টি আমি মোটেই দিতাম না। এই পাঁচটা বিষয়ে আপনারা চিন্তা করুন, পৃথিবীর কোন দেশ কি আল্লাহর বিধান মতো চলে? চিন্তা করে দেখেন, আমাদের একটা মুসলমানের দেশ, 92% মুসলমান আমরা সরকারি হিসাব মতে, ইসলামের বিধান ছিল আর সব বিধান আছে, ছবি মূর্তি মিনার পূজা মানুষ পূজা চলছে সব, ছবি মূর্তি কি হারাম নয়? সব হালাল। সুদ কি হারাম নয়? বিনা সুদে কোনো টাকা পাচ্ছেন আপনারা? কৃষি ঋণ, একটা গরিব মানুষ কৃষি ঋণ নেবে, সেখান থেকেও সুদ নেবে, কারা নিচ্ছে? গুটি কয়েক বড় লোক পুঁজিবাদ সারা বিশ্বকে গ্রাস করেছে, ফলে একদল মানুষ পাহাড় প্রমাণ অর্থের মালিক আর একদল মানুষ গাছতলায় বাস করছে। ঠিক যেমন ইসলাম আসার আগে ছিল গাছতলা আর পাঁচতলার বিভক্তি, আজকেও ঠিক একই অবস্থা হয়েছে। গুটি কয়েক মানুষ কোটিপতি, এখন তো কোটিপতি ঘরে ঘরে, কিন্তু তাদের সঙ্গেই কিছু মানুষ আছে যারা খাদ্যের অভাবে রাস্তা রাস্তা ঘুরছে, তাদের বউরা লোকের বাড়িতে কাজ করে খাচ্ছে, তাদের স্বামীরা একটা রিক্সা নিয়ে প্রচণ্ড গরমে আপনার ঘরে বসে আছেন এসির মধ্যে, আর তারা রিক্সা নিয়ে বৃন্দাবনে বসে আছে, একটা প্যাসেঞ্জার না পেলে খাবে কি খাবে? এগুলো স্বচক্ষে দেখেন, এটা আরব দেশে ছিল এক সময়, ইসলাম আসার পরে বন্ধ হয়ে গেছে। রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুয়াজ বিন জাবালকে বলছেন, মুয়াজ তোমাকে আমি ইয়ামানের গভর্নর করে পাঠাচ্ছি, তুমি যখন ফিরে আসবে তখন আমাকে হয়তো পাবে না, তখন তুমি আমার কবরের পাশ দিয়ে যাবে, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, মনে রেখো যে দেশে যাচ্ছ ওই দেশটা আহলে কিতাবের দেশ, ইহুদি নাসারার দেশ, অর্থাৎ ইয়ামান। প্রথমে যে তাদের দাওয়াত দাও কলামে শাহাদাতের, বলুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, তোমরা এটা দাওয়াত দাও। যদি তারা এটা কবুল করে নেয়, মেনে নেয়, তাহলে তুমি তাদেরকে বলো পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, যাকাত দেওয়া ফরজ, রমজানের সিয়াম ফরজ। যদি এটা মেনে নেয় তাহলে তু খাজমান আগ্নিয়াহীন বা তুরাদ্দ আলা ফুকারাহীন, তার ধনীদের কাছ থেকে জাকাত নাও এবং ফকিরদের মধ্যে অভাবীদের মধ্যে বিতরণ করে দাও। মুয়াজ বিন জাবাল ঘোড়ায় বসে হেঁটে যাচ্ছেন, আর বিশ্ব মানবতার মুক্তিদূত মোহাম্মদ রাসূলুল্লাহ তার পাশ দিয়ে পাড়তে হেঁটে যাচ্ছেন, পায়ে হেঁটে যাচ্ছেন। সাহাবি ঘোড়ার পিঠে আর নেতা পায়ে হেঁটে, বিষয়টা চিন্তা করে দেখছেন কি? এটা হল মুসলমানের আদর্শ, কোনো অহংকার নাই। কুল্লুকুম মিন তুরাব ওয়া আদম, কুল্লুকুম মিন আদম ওয়া আদম মিন তুরাব, সবই আমরা এক আদমের সন্তান, আদম ছিল মাটির তৈরি, কোনো অহংকার নাই। কোথায় নবী আর কোথায় একজন সাহাবি? মুয়াজকে বিদায় দিচ্ছেন, এবার উল্টা ফিরে বলছেন ইত্তাকু আইয়ুহাল মুত্তাকিউন, হে আল্লাহ ভেরুরা আল্লাহকে ভয় করো, অর্থাৎ সব কিছুর মূলে হচ্ছে আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি যদি না থাকে শত আইনেও কিছুই করতে পারবেন না,
র্যাব দিয়ে, পুলিশ দিয়ে, মিলিটারি দিয়ে কোশ্চেন করে দেশ শাসন হয় না যদি মানুষের মধ্যে ইমানদারি না থাকে, আল্লাহ ভীতি না থাকে। এই ওসিয়াত করে বিদায় দিলেন। কিছুদিন পরেই আল্লাহ রসুলের মৃত্যু হয়ে গেল। খলিফা হলেন আবু বকর। তিনি বললেন, মুয়াজকে আল্লাহ রসুল যেখানে গভর্নর নিয়োগ করেছেন ইয়েমেনে, সে সেখানেই থাকবে। মুয়াজ তার শপথে বহাল থাকলেন। আবু বকরের জমানা চলে গেল, ওমরের জমানা আসলো, অর্থাৎ আবু বকর মারা গেলেন 13 হিজরিতে। আল্লাহ রসুলের মৃত্যুর মাত্র 2 বছর পরে আবু বকর মারা গেলেন। তারপরে ওমর খলিফা হলেন। ওমরের খেলাফতকালে ইয়ামানের গভর্নর মুয়াজ বিন জাবাল সমস্ত রাজ্যের যাকাত একত্রিত করে 3 ভাগের 1 ভাগ উদ্বৃত্ত থেকে গেল। যাকাত দেওয়ার মতো হকদার পেলেন না। বলো সুবহানাল্লাহ, যেখানকার মানুষ খেতে পেত না, উচ্চ নিচু ভেদাভেদ ছিল সব শেষ, কারণ সুদ বন্ধ হয়ে গেছে, যাকাত ও সাদাকা ভিত্তিক অর্থনীতি চালু হয়েছে, আর সুদ নেই যে একা একা খাওয়া, এ সুযোগ আর নাই। ওমর ফারুক কড়াভাবে ছেড়ে দিলেন, আমি কি তোমাকে সেখানে রাজস্ব আদায়কারীর রূপে পাঠিয়েছি? আমি পাঠিয়েছি তোমাকে ধনীদের অর্থ গরিবদের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য। পাল্টা চিঠি লিখলেন আবার গভর্নর মুয়াজ বিন জাবাল, হে খলিফা, যদি আমার কোনো হকদার থাকতো ইয়ামনে, তাহলে আপনার কাছে পাঠাতাম না। নাই কোনো হকদার ইয়ামনে। দ্বিতীয় বছর 2/3 পাঠালেন, তৃতীয় বছর সবটাই পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ, একটা লোক নেই ইয়ামানের ইতিহাসে এবং সারা দেশে একটা হকদার নেই যে জাকাত নিতে পারে। সেই মুসলমান আমরা বসে আছি আজকে একদল গাছতল একদল পাঁচতলায়। মসজিদে পড়েছে দেখেন না, চারিপাশে হাই রাইজ বিল্ডিং হচ্ছে, আল্লাহর ঘর পড়িয়াছে, কোনো ইমানদারের হৃদয়ে আঘাত করে না। ধনীদের বিল্ডিং 2তলা 3তলা 5তলা 6তলা হতেই আছে, থাকবে কারা? মার কাছে ছাত্র শিক্ষক অভিভাবক তারাই তো থাকবে, কিন্তু আল্লাহর ঘর পড়ে আছে, মনে ব্যথা লাগে না? গাছতলা আর পাঁচতলার এই ধনবৈষম্য, এর বিরুদ্ধে মূর্তিমান চ্যালেঞ্জ হচ্ছে জাকাত ও সাদাকা ভিত্তিক ইসলামী অর্থনীতি। এখানে গরিব থাকবে কিন্তু গাছতলায় থাকবে না, ধনী থাকবে কিন্তু পাহাড় প্রমাণ ধনী হবে না, ব্যক্তি মালিকানা থাকবে কিন্তু সে সুরক্ষিত হবে না। আল্লাহ রাসূল বলছেন, যখন মানুষ এটা শুরু করবে, যাকাত দেওয়া বন্ধ করবে, আমি আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেব। যে বৃষ্টি বন্ধ হচ্ছে সারা দুনিয়ায়, যাকাত ভিত্তিক অর্থনীতি কোথাও নাই, মুসলিম কান্ট্রিগুলো একই অবস্থা। এরা তো সব পাশ্চাত্যের লেজু। আরেকটা বলা হচ্ছে, যখনই আপনার সমাজে অশ্লীলতা ভরে যাবে, নারী পুরুষের মেলামেশা অবাধ, পর্দাহীনতা থাকবে, সেখানে মহামারী ব্যাপক হারে দেখা দেবে। আপনারা কি দেখছেন না, করোনা ভাইরাসের মহামারী 68 কোটি মানুষ গত 3রা জুন পর্যন্ত 230টা দেশ এবং অঞ্চলে করোনা ভাইরাসে 2020 সাল থেকে 2 বছরে 2.5 বছরের মধ্যে 68 কোটি 39 লাখ প্লাস আক্রান্ত হয়েছে, তাতে 68 লক্ষ প্লাস মৃত্যুবরণ করেছে। আবার শুরু হয়েছে চারিদিকে, এটা কি সারা বিশ্বব্যাপী মহামারী নয়? যত বেহায়াপনা, যত নারী পুরুষের অবাধ মেলামেশা বাড়বে, তত এটা হবে। ওজনে মাপে কম দিবেন না,
এটা আল্লাহর গজব নাজিল হবে। হাদিসটা শুধু মনে রাখবেন, খামসুম বে খামসিন, পাঁচটির বিনিময়ে পাঁচটি, এটা হবে। আল্লাহ রসুল বহু আগেই আমাদেরকে বলে গিয়েছেন বান্দাকে সাবধান করার জন্য। আজকে আমরা এসেছি আল্লাহর কাছে পানি প্রার্থনার জন্য। আল্লাহর তো দাবি আমাদের কাছে আছে, আমি পানি দেব, তোমরা আমার হুকুম মানো। আমরা কি হুকুম মানতে রাজি আছে? আল্লাহ আমাদের তৌফিক দান করে আমরা দাঁড়াই, এবার আমরা প্রার্থনা করব। চাদর উল্টা যে আসছেন একদম উল্টা করে উপরের দিকে চাদরটা নিচ দিকে চলে যাবে, একদম উল্টা, হাত সোজা এইভাবে লম্বা উপর করে। اللهم انت الله لا اله الا انت، اللهم انت الله لا اله الا انت، اللهم انزل علينا غيث وقيت قوة وقياما، اللهم اصط عبادك وبهائمك وانصر رحمتك وحي بلدك الميت، اللهم اصط عبادك وانصر رحمتك وحي بلدك الميت، اللهم اسقنا غيثا مقيتا مريئا مريعا نافيا غير ضار عاجلا غير آجل، اللهم اسق عبادك، اللهم اسق عبادك وبهائمك وانشر رحمتك وحي بلدك الميت، اللهم اسقنا اللهم اسقنا اللهم اسقنا اللهم اسقنا اللهم اسقنا اللهم اسقنا غيثا مغيثا مريئا مريئا نافعا غير ضار عاجلا غير آجل، سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.